It's the animal challenge. কথা কও। আমি কেন বলবো? ওটা কি চার পায়? দুটো পা। তুইও জিজ্ঞাসা করবি তুই দেখ বুঝে আছে। হ্যাঁ আমার অ্যানিমেল বলে আমি তো পাখি ভেবে নিই। ডিপ্রেশন কারণ আমার পাখি বেশি ভালো লাগে বুঝলি? বাইগান দুটো জঙ্গলে থাকে দুটো পা সুর আছে না তাহলে কটা পা চারটে পা তো দুটো পা অ্যানিমেলটা দুটো আমার মনে থাকে দুটো পা এই ওয়েট আমি একটা लेकिन 1 सेकंड